সামনের বর্ষাতেও জলাবদ্ধতার দুর্ভোগ থেকে মুক্তি মিলছে না চট্টগ্রাম নগরবাসীর। সম্প্রতি জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন প্রকল্প পরিদর্শন শেষে এমন আশঙ্কার কথাই জানালেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, চট্টগ্রামে খাল খননের নামে বিপুল অর্থের দুর্নীতি ও লুটপাট হয়েছে। এদিকে বিগত সরকারের লুটপাটের কারণে প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হয়নি বলে মন্তব্য করেছেন চসিক মেয়র। জহিরুল ইসলামের ক্যামেরায় আরও জানাচ্ছেন রাজীব বড়ুয়া। প্রতি বছর বর্ষায় কোমর পানিতে তলিয়ে যায় চট্টগ্রামের মেহেদীবাগ, প্রবর্তক মোড়, চকবাজার, মুরাদপুর, আগ্রাবাদ সহ নগরীর নিচু এলাকা। নগরীর জলাবদ্ধতা নিরসনে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন ও পানি উন্নয়ন বোর্ডের প্রায় 11,500 কোটি টাকার 4টি প্রকল্প 2022 সালে শেষ হওয়ার কথা থাকলেও কাজ শেষ হয়েছে 50 থেকে 70%। এসব প্রকল্পের আওতায় নগরের 36টি খালের মধ্যে খনন শেষ হয়েছে 21টির। সম্প্রতি খাল নালা খনন ও পরিচ্ছন্নতা প্রকল্প পরিদর্শন করেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, চট্টগ্রামে খাল খননের নামে ব্যাপক দুর্নীতি ও লুটপাট হয়েছে, তাই সামনের বর্ষাতেও জলাবদ্ধতার দুর্ভোগ থেকে পুরোপুরি মুক্তি মিলবে না। আমাদের দেশ তো ব্যাপক লুটপাটের শিকার হয়েছিল, তাই জনগণের যে কাজগুলো হবে সেই কাজগুলো করা হয়নি। এইবারের বর্ষায় আমরা যত দূর পানি বদ্ধতা কমিয়ে আনতে পারি। চট্টগ্রাম সিটি মেয়রও জমি অধিগ্রহণে স্বজনপ্রীতির অভিযোগ এনে বলেন, নতুন করে বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে কাজ শুরু হয়েছে। এই যে একটা দুর্নীতি এবং সব দিক দিয়ে যে স্বজনপ্রীতি এবং টাকা পাচার করার যে একটা কায়দা এবং টাকা মারার যে একটা পায়তারা, তো এই যে একটা চিন্তাভাবনা, এগুলি থেকে কিন্তু আজকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা অলরেডি দুটো প্রজেক্ট এর মধ্যে দিয়েছি। এদিকে জলাবদ্ধতার জন্য সিটি কর্পোরেশনকেই দায়ী করছে নগর উন্নয়ন কর্তৃপক্ষ। তারা বলছে, প্রকল্পের জন্য এতদিনেও জমি অধিগ্রহণ করতে না পারার ব্যর্থতা সিটি কর্পোরেশনের। একটা প্রজেক্ট যখন 11 সাল থেকে শুরু হয়, আপনি যখন জমি অধিগ্রহণই করতে পারলেন না আজকে 10 বছর 7 বছর, তাহলে এটা তো আমরা ব্যর্থতা। আপনি এই কাজে কোনো অভিজ্ঞতা নাই। কয়েক দফা সময় ও ব্যয় বাড়িয়ে প্রকল্পগুলোর মেয়াদ ধরা হয়েছে 2026 সালের জুন মাস পর্যন্ত। সেই সাথে প্রকল্প ব্যয় ঠেকেছে 14,390 কোটি টাকায়। রাজীব বড়ুয়া, 71, চট্টগ্রাম।